সুপ্রিয় দর্শক, গত পর্বে আমরা আপনাদেরকে দুলাল ভাইয়ের খামারে পাটি ছাগল কিছু দেখেছিলাম এবং আজকে আমরা আপনাদেরকে দুলাল ভাইয়ের খামার থেকে কিছু পাটা ছাগল দেখানোর চেষ্টা করব। তো দর্শক চলুন আমরা দেরি না করে দুলাল ভাইয়ের খামার থেকে আজকে আপনাদেরকে পাটা ছাগলগুলো দেখানোর চেষ্টা করি, সাথেই থাকুন। ছাগলটা হচ্ছে রাজস্থানী পাঠা। এটা রাজস্থানী জাতের পাটা ছাগল। রাজস্থানী জাতের পাঠা, এটা অনেক বড়, এখনো দাঁত হয় নাই দেখেন, এবং সুস্থ সবল। এই যে দেখেন, সুস্থ সবল ছাগলের বৈশিষ্ট্য এরকম, মানে সে স্থির থাকবে না, একটু মানে নড়াচড়া করবে, অস্থির। আচ্ছা, এটা দাঁতে কয়টা ভাই? এটা দাঁত হয় নাই এখনো, দাঁত হয়নি, তবে দাঁতের সময় আসে, দুই এক মাসের মধ্যে হয়তো দাঁততে পারে। আচ্ছা, তো এই পাটা ছাগলটা ভাই কেমন দাম হলে বিক্রি করবেন? এটা আপনার 40 থেকে 45,000 টাকা হলে আমরা দেবো, যেহেতু আমি পাইকারি বেশি, দাম তো বেশি চাওয়ার কোনো প্রসঙ্গই আসে না। তাহলে 40 থেকে 45,000 টাকা দাম আপনি আশা করছেন? 45,000 টাকার মধ্যে এরকম ছাগল আমরা পাটা ছাগল বেঁচে থাকি। এটা কত পার্সেন্ট হবে ভাই? এটাও 100%। রাজস্থানী পাঠা, এটা ইন্ডিয়ার রাজস্থানী পাঠা। এটা আসলে দেখেন, হরিয়ানা ছাগলের নামটা পরে আসছে, কিন্তু ছাগলটা মূলত ছাগলটাই হচ্ছে রাজস্থানী ছাগল। রাজস্থানের ছাগলটার মানে নাম। এখন এই ক্ষেত্রে কেউ কেউ বলে আমার জার্সি ছাগল আছে, কেউ বলে ভাই আমার শাহিওয়াল ছাগল আছে। আসলে দেখেন, এটা ভুল কথা। কেমনি জার্সি ছাগল হয় আর কেমনি শাহিওয়াল জাতের ছাগল হয়? শাহিওয়াল গরু হয়, লাল সিন্ধি গরু হয়, জার্সি ছাগল হয় না, জার্সি গরু হয়। কিন্তু এখন বলে যে আমার জার্সি আছে, এটা আছে, সেটা আমরা প্রতিদিন দেখি। আসলে তারা জানে না, শোনে না, হয়তো একটা কথা বলে ফেললো, কিন্তু আসলে বলা তো ঠিক হবে না। এটা অরিজিনাল ব্রয়ার না, কিন্তু ব্রয়ারের ক্রস ছাগল। এটা বয়ারের ক্রস? হ্যাঁ, এটা বয়ারের ক্রস ছাগল। আচ্ছা, এটা অরিজিনাল ব্রয়ার না। এটা দাঁতে কয়টা ভাই? এটা দাঁতে দুইটা। আচ্ছা, দাঁতে দুইটা। বয়ারের বৈশিষ্ট্য এই যে শিংটা এরকম, মনে করেন যে এরকম, মানে পিছন দিকে শোয়ানো। হ্যাঁ, সামনে এক কালার, পিছনে হোয়াইট আর পিছনে সাদা। আচ্ছা, এটা হচ্ছে বয়ার জাতের বৈশিষ্ট্য। হ্যাঁ, বয়ার জাতের বৈশিষ্ট্য। আচ্ছা, তো দুলাল ভাই এই পাটা ছাগলটা আপনি কেমন দাম হলে বিক্রি করবেন? এটা আপনার 45 থেকে 50,000 টাকা হলে এটা বেচেন। 45 থেকে 50,000 টাকা? জি। এটা বয়ার 100। আচ্ছা, এটা কিন্তু আপনার ওই এই যে দেখেন, আর সামনে এটা ফেভারটা দেখেন, সামনে যে এক কালার, আর এই যে হাত পা গুলা দেখেন অনেক মোটা, শরীর স্বাস্থ্য সেরকম। সামনে একটা কালার, পিছনে আরেকটা কালার। সামনে এক কালার, পিছনে একটা কালার। এটা দাঁতে নাই, আর বডি ওয়েটটা দেখেন কত সুন্দর। আর সামনে ইয়েটা দেখেন এরকম, কতটাই অসার, অনেকটাই অনেকটা চওড়া। হ্যাঁ, বয়ার ছাগলে এটাই বৈশিষ্ট্য। এই ছাগলটা একদম যে বড় হবে ঠিক তা না, কিন্তু এর শরীর স্বাস্থ্য অনেকটাই বেশি। বয়ারের বৈশিষ্ট্য হচ্ছে অনেক মোটা তাজা হয়, এই কারণে মোটা তাজা ভালোবাসে। হ্যাঁ। আচ্ছা, তো এই বয়ার ছাগলটা আপনি কেমন দাম হলে বিক্রি করবেন? এটা বয়ার ছাগল আপনার এটা 70 থেকে 75,000 টাকা হলে এটা বিক্রি হবে। 70,000 থেকে 75,000 টাকা? বয়ার ছাগলের দাম মূলত অনেকটা বেশি। আর কেউ কেউ ইম্পোর্ট এক্সপোর্টের মাধ্যমে যারা ছাগল নেশে, তারকে লাখের উপরে চলে যায়। আসলে যারা জানে বয়ারের দাম কত, যারা ছাগল আনছে, তারাই মূলত এই জিনিসটা জানে। এখন কেউ জানে তাহলে এটা 100% বয়ার। হ্যাঁ, আর কেউ হয়তো জানলো না, শুনলো না, হয়তো বলে যে একটা ছাগলের দাম 70,000 75,000 টাকা, এটা কেমন দেখালো। কিন্তু আসলে আমি সেই ভাইদেরকে উদ্দেশ্যে বলি, ভাই আপনার জিনিসটা আগে দেখেন, এই জিনিসটাকে জানার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন এই জিনিসটার দাম কত, আর এই জিনিসটা কেন এত দাম। তাহলে সে একটু যাচাই বাছাই করে তারা বুঝতে পারবে। আর এগুলো তো পার্সেন্টেজ উপর দাম আসে, আর এগুলো তো শখের জিনিস ভাই, শখের জিনিসের তো দাম একটু বেশি থাকবে। এগুলো তো মাংসের জিনিস না। একটা মাংসের জিনিস, এটা যদি মাংসের জিনিস হতো, এর দাম আসতো ক টাকা? আপনার খুব হলে 20 থেকে 22,000 টাকা দাম আসতো। আর এগুলো মাংস অনুযায়ী বেচতে হয়। এগুলো তো মনে করেন যে এটা যেমন একটা বিডার, এটার থেকে তো জাত উৎপন্ন হবে। এই জাতের দাম তো অনেক। বাচ্চাগুলো বিক্রি করা হবে 30 থেকে 35,000 টাকা পার পিস বাচ্চা বিক্রি হবে। তাহলে সেই ক্ষেত্রে সেই জিনিসটা কিনতে গেলে তো দাম লাগবে ভাই। দুলাল ভাই, এখানে একটা সুন্দর পাটা ছাগল দেখছি, এটা কি জাতের? এটা হচ্ছে ভাই, এটা আফ্রিকান জাতের ছাগল। এটা আফ্রিকান রেড জিঙ্ক যেটা বলা হয়। আফ্রিকান রেড জিঙ্ক? হ্যাঁ, এটা আফ্রিকান রেড জিঙ্ক। এই ছাগলগুলোর কান দেখেন ছোট, কিন্তু বডি ফিক্সার গুলো দেখেন, বডিটা বেশ সুন্দর এবং সুন্দর। আর পুরোটা গোল্ডেন ফ্লেভারের ছাগল। কালারটা এই যে গোল্ডেন কালারই হয়। কানটা ছোট, শিংগুলো দেখুন অনেক চওড়া, অনেক বড়। এই ছাগলটা কেবল 2 দাঁতের। আর বডি ওয়েট এই মুহূর্তে মনে করেন যে 75 থেকে 80 কেজি আছে এই মুহূর্তে। 75 থেকে 80 কেজি বডি ওয়েট হবে? 80 কেজি আছে। এই ছাগলটা আমরা অন্য জাতের ছাগল। সচরাচর কি জাতের ছাগলগুলো পাওয়া যায়? আমরা এখানে সবসময় আমরা রাখার চেষ্টা করি। আসলে যে যেটা করে তার তো শখের শেষ থাকে না। জি জি, মানে জাত দিয়েও মন ভরে না, ছাগল দিয়ে জাতেরও তো শেষ নাই। আরো কিছু রাখি এরকম তো ইচ্ছা থাকে। আসলে রাখতে পারি না, যেহেতু কিছু রাখা সম্ভব হয় না। এই মুহূর্তে কাস্টমার এসে কেউ যদি চয়েস করে যে ভাই আমার এটাই দরকার, তাকে দিয়ে দিতে হয়। আর উন্নত যাদের ছাগলেরও তো শেষ নাই। হ্যাঁ, উন্নতেরও শেষ নাই, ছাগলেরও শেষ নাই। জি, এই ক্ষেত্রে আমাকে বেচা বিক্রি করতে হয় আর কি। এটা আপনার 70 থেকে 75 এর মধ্যে হলে এটা বিক্রি করব।
70 থেকে 75,000। হ্যাঁ 70 থেকে 75,000। এই বডির ফিক্সারটা দেখেন, সামনেটা সিনটা দেখেন অনেক। এটা আমরা এই যে কেউ বলে যে আফ্রিকান বারবারি, কিন্তু আসলে আফ্রিকান তো বারবারি না, ছাগলের নামটা হচ্ছে আফ্রিকান রেড জিং। আসলে তো এটা বারবারি না, কান ছোট দেখে অনেকে বলে যে এটা হয়তো এই বারবারি ছাগল, কিন্তু আর বারবারির বৈশিষ্ট্য তো কানটা থাকবে এরকম খাড়া, যেমন এর আগে তো আপনার বারবারি দেখাইলাম ওই রকম। এই যে এই ছাগলটা দেখছেন, এই পাঁঠাটা দেখছেন, এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি পাঁঠা। যমুনাপাড়ি, হ্যাঁ, আচ্ছা। এটা যমুনাপাড়ি পাঁঠা, দেখেন অনেক সুন্দর, বডি ফিক্সারটা খুব সুন্দর। সামনে মনে করেন যে পুরোটা ব্ল্যাক, পিছনে এইটুকু মানে সাদা আছে। মুখের শেপটাও দেখেন খুব সুন্দর। এটা বডি ফিটনেসও ভালো হয়ে থাকে আর কি। এই মুহূর্তে এটা বডি ওয়েট মনে করেন যে 60 থেকে 65 কেজি আছে। 60 থেকে 65 কেজি বডি ওয়েট হবে। হ্যাঁ, বডি ওয়েট আছে। আচ্ছা, এটা দাঁতে কয়টা ভাই? এটা 2 দাঁত, মানে অদাঁত ছিল, কেবল 2 দাঁতে 2 দাঁত পড়ছে আর কি। হ্যাঁ। আচ্ছা, এটার বর্তমানে আনুমানিক মূল্য আসবে 45 থেকে 50,000 টাকা। 45 থেকে 50,000 আনুমানিক মূল্য 45 আপনি থেকে 50,000 আশা করছেন? হ্যাঁ, এটা আশা করছি আর কি। বাণিজ্যিকভাবে যদি কেউ ছাগল লালন পালন করতে চাই, আমি তাদেরকে বলি যে তোমরা ভাই আপনারা এরাল ছাগল নেন। যেমন এই ছাগলটা এরাল, এটা 2 দাঁত হয়ে গেছে, এটা প্রজনন ক্ষমতার এখন সময় হয়ে গেছে, এগুলো বিট করতে পারবে, সে বিটার হিসেবে এখন কাজ করতে পারবে। তো এই ধরনের ছাগল দিয়ে তারা বাণিজ্যিকভাবে এই ছাগলগুলো লালন পালন করতে পারবে। মানে যেগুলো 2 দাঁত হয়ে গেছে সেগুলোতে সেগুলো আপনার বীজ দেওয়ার উপযোগী হয়ে গেছে আর কি। আচ্ছা, সেই ক্ষেত্রে এগুলো পাঠা দিয়ে তারা এই খামার স্টার্ট করতে পারবে আর কি। আচ্ছা। আর এই শুধু তাই না, এই পাঠাটা রাখলে সে এক সিরিয়াল অনুযায়ী এই পাঠাটা 2 থেকে 2.5 বছর সে খামারে রাখতে পারবে। পরবর্তীতে তারপর চেঞ্জ করতে হবে, কি কারণে এইটার বাচ্চাকে আবার এই পাঠা দিয়ে আবার দেওয়ার সম্ভব হবে না, কারণ অন্ধত্ব প্রতিবন্ধী একটা হওয়ার মানে ভয় থাকে। যে কোনো মানে পাঠার যে বাচ্চা হলো, ওই বাচ্চাটাকে ওই পাঠা দিয়ে না দেওয়াটাই সবচেয়ে বেস্ট হবে, কারণ সেই ক্ষেত্রে প্রতিবন্ধী হওয়ার ভয় থাকে বাচ্চাগুলো। আচ্ছা, কারণ কতগুলো কানা হয়, ল্যাংড়া হয়, বোবা হয়, বা ওই যে পা ল্যাংড়া হয়, এই ধরনের মানে বিশেষ করে প্রতিবন্ধী হওয়াটার ভয় বেশি। কিছু কারণ এগুলো হয়ে থাকে। আমরা ভেটেরিনারি প্রশিক্ষণেতে গিয়েও তারাও এই একই কথা বলছে যে এই ক্ষেত্রে এইভাবে কাজ করা ঠিক হবে না। এটা যদি আবার কোনো বোন হয়, এই বোনেকে আবার ভাই দিয়ে মানে বিট করানো যাবে না। আবার বাপ আর মেয়ে হয়ে গেলে এই বিট করানো ঠিক হবে না, কারণ বাচ্চার পার্সেন্টেজ কম আসবে, প্রতিবন্ধী হওয়ার ভয় থাকে। এই ব্যাপারগুলো লক্ষ্য রাখতে হবে, এই জিনিসগুলো মানে আসলে খেয়াল রাখতে হবে আর কি। তারপরে এই পাঠা ছাগলটা কি জাতের ভাই? এই পাঠাটা আপনার যমুনাপাড়ি পাঠা। যমুনাপাড়ি, যমুনাপাড়ি পাঠা, এটা লাল পাঠা। এটা কত পার্সেন্ট আসবে? এই পাঠাটা এটা আছে আপনার 90%। 90%? হ্যাঁ, আচ্ছা, এটা 90% আছে যমুনাপাড়ি পাঠা। কালারটাও সুন্দর আছে, কালারটা বেশ সুন্দর আছে আর কি। এটা দাঁতে কয়টা আছে? এটা দাঁতে 2টা। 2টা। এটা বিক্রি করলে কেমন দাম আসবে? এটা বিক্রি করলে 45 থেকে 50,000 টাকা এর মধ্যে বেচা বিক্রি হবে। আচ্ছা, 45 থেকে 50,000 টাকা আপনি আশা করছেন? জি জি জি। হরিয়ানা পাঠা, যাকে বলে রাজস্থানি পাঠা বা হরিয়ানা পাঠা। রাজস্থানি পাঠা বা হরিয়ানা জাতে পাঠা? হ্যাঁ, হরিয়ানা পাঠা। এই যে শিংটা হচ্ছে এই যে পেছনে, আচ্ছা, এই যে কানটা দেখেন যে ভাঁজ, আর কালারটা পুরোটা লাল, এই হাড় আছে, এই পিঠে ডানা দিয়ে এদিক থেকে, আর বডিটা এই যে এরকম মনে করেন যে লাল কালার। এটা কেমন আছে দাঁত? এটা দাঁত এখনো হয় নাই, হয়তো 2 দাঁত হবে, অল্প সময়ে হবে দাঁত। আচ্ছা, এখনো দাঁতে নেই তাহলে? জি জি। তো এই পাঠা ছাগলটা আপনি বিক্রি করলে কেমন দাম আশা করেন? এটা আপনার 50 থেকে 55,000 টাকা। ছাগলটা অনেক বড় ছাগল, তো বড়র কারণে একটু দাম হয়তো বেশি। বড়র কারণে এবং পার্সেন্টেজের কারণে দামটা বেশি। কারণে দাম একটু বেশি। এটা 50 থেকে 55,000 টাকা হলে এটা বিক্রি হবে। 50 থেকে 55,000 টাকা দাম আশা করছেন। এটা কেমন পার্সেন্ট আছে? এটা 100%। 100%? হ্যাঁ, এটা 100%, পার্সেন্টেজে কোনো ঘাটতি নাই। দুলাল ভাই, তারপর সামনে যে পাঠা ছাগলটা দেখছি, এটা কি জাতের ভাই? ভাই এটা আপনার হরিয়ানা পাঠা ছাগল। আচ্ছা, হরিয়ানা? হ্যাঁ, হরিয়ানা। অর্থাৎ আমি আপনাকে আর ইতিপূর্বে একটা কথা বলছি যে আসলে দেখতে গেলে এই ছাগলটা কিন্তু রাজস্থানের ছাগল। এখন এর নামকরণ হয়েছে আজকে হরিয়ানা, কিন্তু আমরা যে সময় এই ছাগলগুলো আমরা এক সময় আনছি, যে সময় বেচা বিক্রি করছি, তখন এর নামটা ছিল এক কথায় রাজস্থানের ছাগল। এখন তো রাজস্থানী ছাগল বলে মানুষ চেনে না যে ভাই এটা ক্রস ছাগল না কি, এই সেই হান্তের এইরকম মানে মানুষ মন্তব্য করে। আসলেই মূলত ছাগলটা হচ্ছে রাজস্থানের ছাগল। এর বডি ফিক্সার আছে 120 কেজি। 120 কেজি হবে? 120 কেজি আছে বডি ওয়েট। আর হাইট উচ্চতা আছে আপনার 41 ইঞ্চি। উচ্চতা 41 ইঞ্চি? 41 ইঞ্চি। দাঁতে কয়টা এটা? দাঁতে 6টা হয়েছে, 4টে ছিল, 6 দাঁত। 6 দাঁত হয়েছে? হ্যাঁ।
আচ্ছা, আপনার এই হরিয়ানা জাতের এই পাটা ছাগলটা যদি বিক্রি করেন এটার দাম কেমন আসবে? এটা আসলে মূলত বিক্রি করা আমার উদ্দেশ্য নাই, এটা আচ্ছা। রাখছি বিডার হিসেবে। বিডার হিসাবে আপনার এখানে রাখা। রাখছি। তবে এই ধরনের ছাগলও বিক্রি হয় বা এর চাইতে বড় ছাগলও আমার মাঝে আছে এই মুহূর্তে, সেটা আপনি সামনে প্রতিবেদনে আপনি দেখাইন। তো যে ছাগলগুলো আছে সেটা এর চাইতেও বড় ছাগল। আপনি আমার খামারের ভিতরে গেলে দেখতে পাবেন যে এই ছাগলগুলো অনেক বড় ছাগল, এর চাইতে বড়। আচ্ছা দুলাল ভাই, এই পাটা ছাগলগুলোর বিশেষ কোনো পরিচর্যা বা যত্ন হ্যাঁ, এগুলো যেগুলো নিতে হয় সেগুলো যদি বলতেন। এগুলোর যেহেতু ক্যালোরি মানে এর ভিতর থেকে যেহেতু বীজ আউট হয়ে যায়, আর ক্যালসিয়াম ঘাটতির একটা সম্ভাবনা থাকে। আর ক্যালসিয়াম ঘাটতি থাকলে সেই ছাগলগুলো অ্যানালাইসিস বা প্যারালাইসিস যেহেতু মানে একটা রোগ আছে, প্যারালাইসিসে মানে অ্যাটাক করে, ক্যালসিয়াম ঘাটতির থেকে এই জিনিসটা হয়। আর সেই ক্ষেত্রে পাঁঠাগুলোকে আমরা ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো আমরা ইউজ করে থাকি আর কি। যেহেতু এগুলো ঘাটতি আছে, বীজের ঘাটতি মানে কি শরীরে সবচেয়ে দামি জিনিস যেটা সেটাই তো বাহির হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা এগুলোকে যে ছোলা বোট যেটা আছে, দেশি বোট, এটা ভিজে সকালবেলা খাবার দিতে হয়। আবার আনুষঙ্গিক কিছু ভিটামিন এডি, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলোর পাশাপাশি এর সাথে আমাদের দিতে হয়, তাহলে এই জিনিসগুলো সুস্থ সবল সবসময় থাকবে আর কি। পাঁঠাগুলোর একটু আলাদা ট্রিটমেন্ট, আলাদা পরিচর্যা সবসময় নেওয়া উচিত। জি, আসলে সবগুলো ছাগল তো মূলত দেখানো অনেক ক্ষেত্রে সম্ভব হয় না, একটু ব্যস্ততার কারণে এগুলো দেখানো সম্ভব হয় না। তো আজকে কিছু পাঁঠা ছাগলও আমি দেখালাম। আর আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই, আপনারা যে বা যারা ছাগল কিনতে চাইবেন তারা সবাই আমার এখানে আসবেন, দেখবেন, শুনবেন, তারা আমার সাথে কথা বলবেন, তারপরে ছাগল কেনাকাটা করবেন। আমাকে বা আমার মতো অন্য কাউকে যে আপনি ভিডিও দেখবেন, দাম বলবেন, টাকা লাগাবেন, এ ধরনের একটা প্রতারণা হওয়ার ভয় থাকে, এই ধরনের কাজ করেন না। আমি চাই যে আপনারা সরাসরি আমার মাঝে আসেন বা আমাদের মাঝে আসেন, আমার মধ্যে যে বাজার আছে তাদের মাঝে যান, যে দেখে শুনে ছাগলগুলো কেনার চেষ্টা করেন। আর আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারে আপনারা কল করেন। অনেক ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে আপনারা কেউ ফোন দিয়েছেন, আমি হয়তো ফোনটা রিসিভ করলাম না, বা আপনি দেখলেন যে বিজি আছে, তো একটা মেসেজ দিয়ে রাখবেন, আমি পরক্ষণেই সেটা আমি নক করবো আর কি। আমি সবসময় চেষ্টা করি আমার কাস্টমারের সাথে কথা বলার, কিন্তু এমনও পর্যায়ে হওয়া যায় একবারে আপনি ফোন দিচ্ছেন, আপনার মধ্যে আরও 2-5 জন এরকম ফোন দিচ্ছে, তাহলে আমি কিভাবে বুঝবো? একবারে তো সব সম্ভব হয় না। তো স্টেপ বাই স্টেপ সবার সাথেই কথা বলতে হয়। আর এটা আমি বিরক্ত মনে করি না, যেহেতু আপনারা আমারই কাস্টমার, আমার কাছে আসছেন, তার মানে আপনার ছাগল কেনার জন্য আসছেন বা আমার কিছু জিনিস কেনাকাটার জন্য। আমি চেষ্টা করে থাকি আমি আপনাদের সবসময় ফোনগুলো রিসিভ করার। আর যখন দেখি একটা ফোনে নাম্বার উঠে আছে, সেই মিস কলে উঠে আছে, এই ফোনটাও আমি ব্যাক দেওয়ার চেষ্টা করে থাকি আর কি। আমার এই ব্যস্ততার মধ্যেও আমি এই জিনিসটা সবসময় আমি গুরুত্ব দিয়ে থাকি। আচ্ছা দুলাল ভাই, আপনার এখানে ঢাকা থেকে বা চিটাং থেকে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসতে পারে? সরাসরি একবারে বগুড়াতে আসবে, এসে বলবে যে নন্দীগ্রামে আমি আসবো আর কি। আর নন্দীগ্রামে এসে আমার কথা বললে প্রত্যেকজনই আমার এই লোকেশনটাও জানে বা বলে দেবে যে দুলাল ভাইয়ের খামারে গেলে এখানে যাও। নন্দীগ্রামের পাশে তো আমার এই খামারটা, বেশি দূরেও না। প্রত্যেকটা সিএনজিওয়ালা মানে অটো রিক্সা, ভ্যান যেটাই বলেন, প্রত্যেকেই আমার খামার চেনে। এই সুপ্রিয় দর্শক, দুলাল ভাইয়ের এখানে সবসময় উন্নত জাতের ছাগল আপনারা পাবেন। আপনারা যেখান থেকে ছাগল কেনেন না কেন, দুলাল ভাই একটা কথা বললেন, খুব ভালো কথা, অন্তত দূর থেকে কেনার চেষ্টা না করে সরাসরি এসে দেখবেন, যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আপনারা ছাগল কিনতে পারেন। আর দুলাল ভাই শুধুমাত্র আপনার ছাগল বিক্রির উদ্দেশ্যে ফোনে কথা বলেন না, আমরা যতদূর জানি। অন্তত আপনার যদি ছাগল পালন সম্পর্কে কোনো কিছু জানার থাকে বা কোনো ছাগল পালনের চিকিৎসা সম্পর্কে কোনো কিছু জানার থাকে, সেই ক্ষেত্রে আপনি দুলাল ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলতে পারেন। তো সর্বোপরি দর্শক, আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। দুলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।